বন্ধুরা, আপনারা কি জানেন এই পাখির নাম কি? এই পাখি সম্পর্কে কোনো কিছুই কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তবে চলুন এই পাখি সম্পর্কে একটি অসাধারণ তথ্য জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই পাখির নাম হলো ফ্ল্যামিঙ্গো। যে পাখি জন্মের পর তারা তাদের মায়ের রক্ত খেয়ে বেঁচে থাকে। একটি পাখি যদি তার সন্তানদের এতটা ভালোবাসতে পারে, তাহলে ভাবুন আপনার মা আপনাকে কতটা ভালোবাসে। তাই আপনি যদি আপনার মাকে সত্যি মন থেকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।